সিয়ারুল ভাই, আপনার মোবাইলটা কিন্তু কাল পেয়েছে এবং চার্জ হচ্ছে। সিয়ারুল ভাই, আপনার মোবাইলটা চার্জে থেকে খুলে গিয়েছে, আপনি একটু দেখেন। সিয়ারুল ভাই, আপনার মোবাইলটা কিন্তু কাল পেয়েছে এবং চার্জ হচ্ছে। সিয়ারুল ভাই, আপনার মোবাইল 100% চার্জ হয়েছে, দেখে নিন। সিয়ারুল ভাই, আপনার মোবাইলটার ব্যাটারি দাম হয়ে যাচ্ছে, জলদি চার্জ দিয়ে নিন, 20% চার্জ এখন আছে।